আসসালামু আলাইকুম গাইস, আমি ফজলে রাব্বি। সালাম আলাইকুম গাইজ, আমি নুরে আলম। তো আজকে যেটা নিয়ে আসছি তরমুজ। এখানে হচ্ছে 6 কেজি তরমুজ। আমাদের মাঝে চ্যালেঞ্জ হবে 3 কেজি 3 কেজি করে। দেখা যাক কে জিতে কে কে হারে। হারে। আর সবচেয়ে বড় কথা, তরমুজের যে দাম, বিশ্বাস করবেন, আধা ঘন্টা 1 ঘন্টা লাগছে আমি তরমুজ কিনতে। অনেকগুলো দোকান খুঁজা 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 লাস্টে দিয়ে কম দামি পাইছি, নিয়ে আসছি। আর আমার নাম ফজলে রাব্বি, এটা তো বলছি। আর গেছে ভিডিওতে আমাদের সাউন্ড কোয়ালিটিটা চলে নষ্ট হয়ে গেছিল। আপনাদের বলছিলাম যে আমরা নতুন সাউন্ড কোয়ালিটি কিনবো। এই যে দেখতেই পাচ্ছেন, নতুন স্যালুট। আগেরটা ছিল তার সিস্টেম, এখন হলো ব্লুটুথ ওয়্যারলেস সিস্টেম যেটাকে বলে। তো কিনলাম। যাক, সাউন্ড কোয়ালিটি কিরকম হয় জানি না, ইনশাল্লাহ ভালো হবে। আর আবার কি কয়েন এটা পুরোপুরি? বঙ্গবন্ধু। আচ্ছা, বঙ্গবন্ধু আর হচ্ছে মনে করি যে ব্যাংক ব্যাংক। নাকি? আমি বঙ্গবন্ধু, তুমি ওই টস করো, ওইভাবে মারো, আমি বঙ্গবন্ধু। মারো, আমরা এই উপরে মারো। আমরা বন্ধুর বন্ধু, বঙ্গবন্ধু। হ্যাঁ, বঙ্গবন্ধু। এই মানে আজকে আমি আজকে তুমি জিতছো মানে আমার কপালে টসে আমি অবশ্যই। জিতলাম তো। না, ওই দিনও টসে আমি জিততে খুব খুব একটা হয়েছে। আজকে কি আমি শুরু করবা? শুরু করব? বেশি কথা নাই, এই টাইমিংটা স্টার্ট করতে হবে। তো টাইমিং দেখা যায়? আচ্ছা, এই টাইমিংটা স্টার্ট করো। যাক, আমি ফোনের লকটা খুলে দেই। শুরু করো, তুমি টাইমিংটা স্টার্ট করো। আচ্ছা, রেডি, 1 2 3। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস অলরেডি শুরু হয়ে গেছে। দেখা যাক আজকে নুরো জিতে না হারে। আস্তে খাও, আস্তে খাও। আজকে আমার অবস্থা খারাপ হবে, কারণ একটা সাইজ, কঠিন সাইজ। জানি না গাইস কি হয়। আমি আমার পেটটাকে প্রস্তুতি নিতেছি। অলরেডি 1 মিনিট হয়ে গেছে। নুরে আলম, তিন কেজি তরমুজ। গাইস সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। এবং কি ভালো মন্দ আমাদেরকে বলবেন যে আমাদের কি কি সমস্যা, কি কি ত্রুটি, অবশ্যই আমরা সলভ করব। আমার পেট এমনি ভরা, আমি খাইতে পারবো কিনা। নুর আলম, তোমার কি ফিলিংস? কি কোনো ফিলিংস নাই? একটু কথা বলো গাইস, তোমাদের কথা শুনতে যাচ্ছে। অলরেডি কোনো কথা বলতে চাচ্ছি না। অলরেডি 2 মিনিটে 4টা শেষ। 2 মিনিটে 4টা শেষ। তো গাইস সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সামনে হয়তো বেশি ভিডিও করতে পারবো না, কারণ আগামীকালকেই আমাদের পবিত্র রোজা শুরু হবে। তো রোজা থেকে অবস্থায় ভিডিও করাটা আসলে খুবই কষ্টকর, তারপর চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। একটু রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নিয়ে খাও। এভাবে খাইলে অলরেডি 3 মিনিট পার হয়ে গেছে। আল্লাহ,
তুমি এবার আমার বাঁচায় দিও আল্লাহ। একটু টাইম নিয়ে খাও মিয়া, এইভাবে যদি খাও তাহলে কি হইব? হুম হুম হয় নাই তো? ওই যে তুই যে মাথাটুক হুম। মুখেটা শেষ করো, চাবান শেষ করো, ক্লিয়ার করতে হবে তো, ক্লিয়ার। আমি দেখতেছি 40, 3 মিনিট 40, 41, 42, 43, 48, যাও 48-এ শেষ। তোমার 3 মিনিট 48-এ টাইম শেষ হয়ে গেছে, স্টপ। গাইস খুব খুবই কষ্ট হলো, এবং কি আমার চাপা খুব খুব বাজে আকারে ব্যথা হয়ে গেছে। আমি জানি না ওনারা তরমুজের ভিডিওটা কিভাবে এত ফাস্টলি বা এত দ্রুত কিভাবে দেয়। 3 কেজি তরমুজ, এটা অসম্ভব। তো দেখা যাক। আল্লাহ এখন আপনার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আপনি রাব্বি আমাকে ভাই কি সাহায্য করে? করুন। আমি তো 3 মিনিট 38 সেকেন্ডে শেষ করলাম 38 না অবশ্যই। 48? 48 সেকেন্ডে, সরি। আমার মনে হয় রাব্বি ভাই অবশ্যই, এটাও রাব্বি ভাই জিতবে, এটা আমি 100% শিওর। বাহ, কেন আমার চাপায় অনেকটাই জোর ছিল না। যাও গাইস, বেশি দেরি করবো না। আচ্ছা আমি একটু ইয়ে এই তো করতে সাথেই চাচ্ছি। আছে, বুঝছো? দেখ, তো অলরেডি আমিও টাইম স্টার্ট করে দিচ্ছি। আমার টাইম শুরু হয়ে গেছে, বিসমিল্লাহ। গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিওগুলি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের ইয়েতে চলে যাবে। তে আশা করি সবাই আমাদের সাপোর্ট করবেন। আমাদের যদি আপনারা সাপোর্ট করেন, অবশ্যই আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারবো। আর যদি আমাদের সাপোর্ট না করেন, এটা আমরা পারবো না। আমাদের কি কি সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাদেরকে সাজেস্ট করবেন, যে আপনাদের এই এই সমস্যা হচ্ছে। আস্তে খাও, আস্তে খাও, দরকার নাই, খুব খুব তাড়াহুড়ো দরকার নাই। তা আমি খাইছি তো আমি জানি কেমন মজা। হ্যাঁ, তে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং কি আমাদের সাজেস্ট করবেন যে ভাইয়া আপনাদের এই সমস্যাটা হচ্ছে, তাহলে আমরা হয়তো পরবর্তী ভিডিওতে এইগুলি আরো সমস্যার সমাধান ঠিক করব আশা করি। এই যে ভাইয়া তুমি কিন্তু অনেকটুকু রেখে দিচ্ছ, খাও। আজকে আমার তরমুজের সাইজ অনেক বড়। তোমাকে আবার পরে এগুলো আমি খাওয়াবো ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই। যে গাইস দেখতে থাকেন, অলরেডি 1 মিনিট 1.5 মিনিট হয়ে গেছে, দেখি কি করে। অলরেডি 1.5 মিনিট সময় হয়ে গেছে, কিন্তু রাব্বি ভাই অনেকটুকুই রেখে দিচ্ছে। সমস্যা নেই, এগুলি আমি আবার খাওয়াবো। আমারটাও দেখবেন, ওনারটাও দেখবেন, যে আমি কিভাবে আমি খাইছি, উনিও খাইছে কিভাবে। এটা অবশ্যই ইয়া হবে। আমার থাকেন গাইস, 2 মিনিট এখনো হয়নি, এই তো 2 মিনিটে পাড়া দিবে। গাইস 2 মিনিট হয়ে গেল, আবার চাবার যে শেষ টাইম। দেখা যাক। আপনারা হয়তো যত ইয়া মনে করেন, তরমুজের ভিডিওটা দেখলাম অতটা ইয়ে না, এটা খুবই খুবই কষ্ট হয়, এবং মানে চাপায় অনেকটাই ব্যথা হয়ে যায়। তো আমরা হয়তো বুঝছিলাম তরমুজের ভিডিওটা আমাদের অনেক ইয়ে হবে, অনেক সহজ হবে, যে এটা ইজিলি খেয়ে ফেলতে পারবো, কিন্তু না, এটা অনেকটা ইয়া হয়েছে। গাইজ 2.5 মিনিট হয়েছে, দেখা যাক। ভাই আস্তে ধীরে খাও, আস্তে ধীরে খাও, কোনো টেনশন নাই, তুমি নিশ্চিন্তায় খাও। তোমার জন্য আমরা, যদি তুমি আজকের মানে বিজয় নাই হইতে পারো, তাহলে তোমার জন্য সুন্দর একটা শাস্তি আমরা প্রদান করব। খাও খাও খাও, কোনো টেনশন নাই, তুমি পুরাটাই খাও, তুমি আস্তে ধীরে পুরাটাই খাও। কিন্তু তোমাকে এটা আর খাওয়া না, খাক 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 খাক, তুমি খাও খাও অলরেডি। না, তুমি খাইতে হয়তো মনে পারবা, কারণ সময় এখনো অনেক সময় আছে, যেটা
আমি পারিনি, আরো অলরেডি আরো 20 সেকেন্ড সময় আছে। তো অবশ্যই আমি আশাবাদী রাব্বি ভাই, এখন আমি আশাবাদী যে রাব্বি ভাই এটা পারবে। গাইস এটা আমি আশাবাদী ভাই, এটা রাব্বি ভাই পারবে গাইস। চাপা চাপা কিরকিরা আমার গাইস মাপ চাই আজকে আমি গাইস, আমার চাপা কিরকিরা টাইম ওভার। আমার দেওয়া শেষ ভাই আজকে রাব্বি ভাইয়ের জন্য ভালো একটা শাস্তি নিয়ে আসছি আমরা গাইস, অসম্ভব আমার চাপা গাইস। আমরা কথা আর বেশি না বলি, বিশ্বাস করবেন অনেক কষ্ট হয়ে গেছে, বিশেষ করে চাপা ব্যথা হয়ে গেছে। আর মনে করছিলাম জিতমু, জানি না আজকে আমার কপালে কি শাস্তি হয়। আমিও খুব আশাবাদী ছিলাম যে আমাদের ফজলে রাব্বি ভাই আজকের ম্যাচটাও জিতবে, যেই টাইম আমি দেখছিলাম। এই যাক, চাপা শেষ। তো গাইস বেশি সময় নষ্ট করবো না, আসতেছি দেখি কি শাস্তি দেয় আমাকে। আমরা শাস্তির পর্ব সাথেই নিয়ে থাকেন। আসতেছি, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা শাস্তি নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে রাব্বি ভাই ছোটখাটো শাস্তি দিলাম, তো বেশি বড় না, মাত্র 4-5টা এলাচ খেতে হবে, এর চাইতে বেশি না। দেখি আজকে আমরা ছোটখাটো একটা শাস্তি দিলাম, এই যে এটা হচ্ছে এলাচ। দেখি রাব্বি ভাই জানি না কি করে। এলাচ খাইতে আচ্ছা। কিরকম, এলাচ কোনোদিন খাই নাই। গাইস সবাই দেখেন, এই যে কয়টা নেওয়া হয়েছে আগে দেখি আমি। 3টা নিচ্ছি। আচ্ছা ঠিক আছে গাইস, তাই আজকে 3টা খাক, দেখি 3টা পুরোপুরি খেতে হবে ওনার। বিসমিল্লাহ। দেখ এই ফিলিংসটা কেমন হচ্ছে অসাধারণ বাজে গাইস, অসাধারণ ফিলিংসটা হচ্ছে হয়তো। গাইস দেখলেন আজকে রাব্বি ভাইয়ের সুন্দর একটা শাস্তি দেওয়া হইলো, যেটা এলাচের শাস্তি। থাক, আর দরকার নাই। আজকেও শাস্তিটা আমি মুকুব করে দিচ্ছি, কিন্তু আমাকে কোনো শাস্তি রাব্বি ভাই মুকুব করে নাই, আমি 2 শাস্তি মুকুব করে দিচ্ছি। গাইজ আবারও বলছি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে RL ফুড লাভার। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নোটিফিকেশনের মাধ্যমে আমাদের নতুন নতুন নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের পেজে চলে যাবে। গাইজ আর বেশি কথা বলবো না, আসি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য রমজান মোবারক। হ্যাঁ, কালকে সবাই থেকে রোজা সবাই রাখবেন। রোজা রাখবেন ইনশাআল্লাহ। আমরা হয়তো কালকে থেকে বেশি বেশি ভিডিও হয়তো আপনাদের দিতে পারবো না, এটা স্বাভাবিক না, কারণ রোজা রেখে ভিডিও এত খাওয়া যায় না, সম্ভব না। তারপর চেষ্টা করব মাঝে আপনাদের মাঝে গ্যাপ করে দেওয়ার করার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আসসালামু আলাইকুম। আলাইকুম।